2022 সালে এসে এত বড় চিকেন, তাও আবার মাত্র 50 টাকা। আইছে বড় মুরগি খেয়ে আবার বড় বড় কথা কয়। শহরে হচ্ছে জেএফসি, কেএফসি, বিএফসি আরও হাবিজাবি কত এফসি আছে। তো ওইখানে তো আমরা অনেক সময় অনেক কিছু খাই, রিভিউ দিই। আমার কাছে আজকে মনে হলো যে আজকে আমরা একদম চিপ রেটে, অল্প রেটে পরিচিত করিয়ে দিতে পারি, খারাপ হয় না। সো আমরা চলে আসলাম হচ্ছে বার্লিং বেকারিতে। এটা হচ্ছে ঠিক গুলশান 2-এর ওয়েস্টার্নের পিছনের গলিতে। এখানে আসলে হচ্ছে ওই রাস্তার এপার হচ্ছে ওয়েল ফুড আছে, তারপর হচ্ছে কুপার্স আছে, তার ঠিক উল্টা পাশে হচ্ছে ওদের এই বেকারিটা। সো আমরা ওদের খাবার খাবো এখন। আসলে ভিতরে কিরে তোরা ভিতরে ভাই খাইতে দেয় নাই? না, আমার ভিতর থেকে বের করে দেন, এটা বলে ভুল হবে। মানে ওদের হচ্ছে ভিতরে ডোন্ট টেক ফটো। আমি জিজ্ঞেস করলাম যে ভিডিও অ্যালাও, কেউ বলতেছেন না ভিডিও অ্যালাও না। সো আমরা নিলাম হচ্ছে, মানে ওদের ভিতরে ভিডিও করা অ্যালাও না। সো আমরা এখান থেকে নিলাম একটা চকলেট ডোনাট 120 টাকা, আর একটা নিলাম হচ্ছে ক্রিম বাটার হর্ন, এটা 120 টাকা। সো ভিতরে যেহেতু অ্যালাও না, আমরা খাবারটা বাইরে খাবো এবং রিভিউ দিব কেমন হয়। চলুন আরেক জায়গায় খাই, এই যেহেতু বসে খাবার খুব সুযোগ নেই। তাই আমি বুঝি না, আরও বড় বড় রেস্টুরেন্ট তাতে কোনো সমস্যা হয় না। আর এই কি কিংস কনফেকশনারি, আমি জানি না তাদের খাবারের মান কীরকম। টেস্ট করবো আগে এইটা টেস্ট করবো, তারপর হচ্ছে এটা টেস্ট করবো। খাবার চলে আসলে এখন খাবার শুরু করবো। 50 টাকায় এত বড় বড় খাবার, এত বড় চিকেন, ভাবা যায় এটা কোনোভাবে? মানে 2022 সালে এসে এত বড় চিকেন, তাও আবার মাত্র 50 টাকা। আর এই বার্গারটা হচ্ছে 40 টাকা। বার্গারের সাইজটাও বেশ বড় মাশাআল্লাহ। আর ফ্রেঞ্চ ফ্রাই হচ্ছে 20 টাকা। ঠিক আছে, মানে এটা হচ্ছে আপনার কমপ্লিট সন্ধ্যা, যদি আপনি কোনো নাস্তা করতে চান, একদম পারফেক্ট একটা নাস্তা হবে। আমি বার্গার দিয়ে ফার্স্ট শুরু করি। $40 টাকা বার্গার হিসেবে টেস্ট একদম ঠিকঠাক। এই বার্গারের ভিতরে হচ্ছে চিকেন পেটি দেওয়া, পেটিটা কিমা করে দিয়ে দিয়েছে এখানে। আর তার নিচে হচ্ছে সালাডটার সাথে কিছু মেও ইউজ করছে এখানে। দেন বার্গারটা ওরা সার্ভ করছে, এবং এটা বার্গারটাকে হচ্ছে ওরা এখানে রেখে দেয়। যখন কাস্টমার অর্ডার করে তখন হচ্ছে বার্গারটাকে ওরা টোস্ট করে নেয়, এবং যে কারণে খেতে বেশ ক্রিসপি লাগে। ডু দা ডিউ। ভয় করে জয়। এর আগে এসেছিলাম এখানে, খাবারের মান আগে যেরকম আছে এখন সেম ওরকমই আছে, এবং খুব চিপ রেটে এখানে খাবারগুলো বেশ ভালো। এখন হচ্ছে আমরা স্যান্ডউইচ টেস্ট করবো। এই স্যান্ডউইচের দাম হচ্ছে 50 টাকা। এখানে দুইটা আইটেমের স্যান্ডউইচ পাওয়া যায়, 35 টাকা আর 50 না। আমরা নিচ্ছি হচ্ছে এটা বড়টা নিচ্ছি 50 টাকারটা। এটার মধ্যে ডিম দেয়া। দেখি বের করে দেখি ডিম দিচ্ছে না চিকেন দিচ্ছে। এটা পুরোপুরি বের করে আনি। বাবা, ব্রেডটা খুবই সফট। স্যান্ডউইচের ভিতরে হচ্ছে পাপরিকার গুঁড়া, ডিম, আর ওই যে মেও দাও, ওদের যে মেওটা আপনার বার্গার ইউজ করা হয়েছে ওইটা আর কি দিয়ে দিচ্ছে। টেস্ট করি। খুবই মজা, আলহামদুলিল্লাহ। কিন্তু পার্সোনাল ওপিনিয়ন হচ্ছে এই খাবারের সাথে যদি প্যাকেটে কোনো সস থাকতো তাহলে ভালো হতো। মানে এই খাবারের সাথে এই সসটা যায় না। দেখ, সমস্যা নাই, এটা হচ্ছে ওদের সস। এবং ওদের খাবারটা বেশ ফ্রেশ, একদম সামনাসামনি হচ্ছে ওরা খাবারটা প্রসেস করে, আগে রেখে দেয়। আর হচ্ছে এই চিকেন ফ্রাই যেগুলো আছে, এটা ওরা আপনি চাইলে মানে সামনাসামনি ভেজে দেবে। হট অ্যান্ড ক্রিসপি চিকেন ফ্রাই, 50 টাকা দিয়ে বিশাল একটা চিকেন। আমি টেস্ট করবো এটা। বেশ ক্রিসপি। ভিতরটার লেয়ারটা দেখেন। একদম লাইট স্পাইস করা, আর
ওরা হচ্ছে আগ থেকে ম্যারিনেট করে রাখে চিকেনটা, দেন হচ্ছে তেলে ভেজে দিয়ে দেয়। ঠিক আছে, তাহলে আমরা এই খাবারটা কন্টিনিউ করি। দেন আমরা খাবো হচ্ছে কিংস কনফেকশনারি খাবারটা। কিরে অ্যাবসার্ড হয়ে গেলি কেন? ওদের ওখানে যেই পরিমাণ মশা, ফাইনালি হচ্ছে ওদের রেস্টুরেন্ট থেকে বের হয়ে গেলাম। মানে আমি জানতাম যে উত্তরার দিকে সম্ভবত মশার আক্রমণটা বেশি হয়, তো গুলশান বনানীর দিকেও যে এরকম মশা হয় আমি চিন্তা করতে পারি নাই। তো প্রচুর মশা, আরও হচ্ছে রোড সাইড রেস্টুরেন্ট যেহেতু প্রচুর ক্রাউড বাড়তেছে আস্তে আস্তে। পরে চিন্তা করলাম যে না, তাহলে বাকি অংশটুকু গাড়ির ভিতর দিয়ে দিই। তো এখন হচ্ছে খাবো কিংস কনফেকশনারির খাবারটা, যেটা ওরা ভিডিও অ্যালাউ করতে দেয় না ভিতরে। এটা টেস্ট করবো এখন। সো এটা ডেজার্ট হিসাবে খাওয়া যেতে পারে, যদিও ওইটা আমি নাস্তা হিসাবে খেয়েছিলাম, সন্ধ্যার স্ন্যাক্স হিসাবে খেয়েছিলাম। তো এটাও আপনার স্ন্যাক্সের পরে হচ্ছে এটা আপনি খেতে পারেন ডেজার্ট হিসেবে। সো আমি টেস্ট করি। বিসমিল্লাহ। বাউনটা বেশ হার্ড হয়ে গেছে, মানে বিষয়টা এমন না যে ওদের ভিতরে ভিডিও করতে দেন এই জন্য আমি বলতেছি। এখন আমি টেস্ট করবো ক্রিম রোলটা। এই হচ্ছে ক্রিম রোল। এটা মজা, স্ট্রোটা খুবই মজা। আচ্ছা, আরেকটা বেশি শেয়ার করি। হয়তো আপনারা বলতে পারেন যে 50 টাকার চিকেনের ভিতরে তো ভাইয়া বুঝছি মরা মুরগি খেয়ে আপনি রিভিউ দিতেছেন। এখন ওইসব বিষয় চিন্তা করতে গেলে না, খাওয়া যাবে না। ঠিক আছে, কেউ যদি আপনাকে ঠকায়, যেমন ধরেন যে রেস্টুরেন্টওয়ালারা যদি আমরা যারা কাস্টমার তাদের যদি চিন্তা থাকে যে আমি কম দামে মরা মুরগি দেবো বা খারাপ খাবার দিব, এটা তার ব্যক্তিগত বিষয়। বিষয়টা কিন্তু এমন না যে আপনি খুব দামি খাবার খেলে তারা যে আপনাকে মরা মুরগি দিবে না বা খারাপ খাবার দিবে না, আপনি কীভাবে বুঝবেন? আপনি তো জানেন না। সো আপনি সামনে যেটা পেলেন সেটা আপনি খেয়ে নেবেন। এখন তারা মুরগিটাকে মরা দিচ্ছে নাকি জ্যান্ত মুরগি কেটে তারপরে তারা ফ্রাই করছে, আই ডোন্ট নো। এটা হচ্ছে আমি আসলে আমার কাছে মনে হলো যে একটু ক্লিয়ার করা দরকার এই বিষয়টা। যারা হচ্ছে ওদের খাবারটা আগে খেয়েছেন বা সামনে খাবেন, অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যে খাবারটা কেমন লেগেছে। এনিওয়ে, এখন হচ্ছে খাওয়া দাওয়া শেষ করবো। আরেকটা বিষয় হচ্ছে, আমি আজকে যত রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করছি ওদের লোকেশনে গুগল ম্যাপের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা যারা আসতে চান ডিসক্রিপশন বক্সে ক্লিক করুন, গুগল ম্যাপে যাবেন, ওদের লোকেশনটা খুব ইজিভাবে পেয়ে যাবেন। So for today, see you in the next episode, and yes, this is Tushar. Like, comment এবং সাবস্ক্রাইব করবেন 100%, অবশ্যই করতেই হবে। আল্লাহ হাফেজ।